আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছি। আমরা আজকে আলোচনা করব এমন একটি সিক্রেট টুল নিয়ে, যেটা আপনার আশেপাশে যত টেকনিশিয়ান আছে সবাই ব্যবহার করে, বাট আপনি জানেন না। এরকম সিক্রেট একটি টুল নিয়ে, এই সিক্রেট টুলটি দিয়ে আপনারা যা করতে পারবেন সেটা হলো IMEI রিপেয়ার। হ্যাঁ বন্ধুরা, IMEI রিপেয়ার বা চেঞ্জ আপনারা যাই বলেন না কেন, এটা করা যায় একদম ইজিলি। তো চলুন আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাদের একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে DFT Pro। হ্যাঁ বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সাথে DFT Pro কথাটাই বললাম। এটা হলো ওয়েবসাইট। DFT Proতে আপনি খুব ইজিলি সকল কাজ করতে পারবেন, বিশেষ করে IMEI জাতীয় যে কাজগুলো আছে এগুলো। টুলটির কথাই আমি এতক্ষণ আপনাদেরকে বলতেছিলাম। এখানে আপনি খুব ইজিলি সকল কাজ করতে পারবেন। আমি এটার ভিতরে যে কাজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যে DFT Pro টুলটি আছে, আমি এখন সেটা লগ ইন করলাম। আমার এটা 1 বছরের অ্যাক্টিভেশন নিয়ে। এখানে আপনারা যে কাজটি করবেন দেখেন, ডায়াল পোর্ট কোড। শাওমিতে এগুলো ডায়াল করে কাজ করতে হবে, OnePlus এগুলো ডায়াল করে কাজ করতে হবে, মেজোতে করতে হবে, ভিভোতে এগুলো মানে এইভাবে ডায়াল করে কাজগুলো করতে হবে। কোন কাজটা কীভাবে করতে হবে না করতে হবে এখানে সকল কিছুর ইনস্ট্রাকশন দেয়া আছে। এই যেমন আপনি শাওমিতে কাজ করলে শাওমিতে ক্লিক করবেন, দি IMEI চেঞ্জ ইজ ইলিগেল মেবি প্রো, মানে ওরা বলতেছে যে IMEI চেঞ্জ করা ইলিগেল, আপনারা এগুলো করিয়েন না। যদি আপনি করতে চান, আমি রিপেয়ারের কথা বলতেছি, কেমন চেঞ্জ বা রিপেয়ার এটা একই কথা, আপনারটা আপনি ধরে নেবেন। তো রিপেয়ার যেভাবে করবেন এখানে ক্লিক করবেন, তারপর এই যে এখানে কিউ পোর্ট, আপনার যেই পোর্টে কাজ করতে যাচ্ছেন ওই পোর্টটা সিলেক্ট করে দিবেন। যেমন আমি কিউ পোর্টেই করতেছি। তারপর এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে IMEIটা বসিয়ে দিবেন, এখানে IMEIটা বসিয়ে দিবেন, তারপর স্টার্ট রিপেয়ার ক্লিক করে কেবলটা ঢুকিয়ে দিবেন। দেখবেন আপনার কাজ হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, শুধু তার কাজ হয়ে যায় না, কাজ হওয়ার জন্য আপনার কিছু অপশন এনেবল করতে হবে। যে অপশনগুলো এনেবল করতে হবে ওগুলো ইনস্ট্রাকশন এখানে দেয়াই আছে। বুঝতে যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের IMEI এর উপরে কোর্স আছে, অনলাইন কোর্সটা নিয়ে নিন, নিয়ে শিখে ফেলুন খুব সহজে। এই অনলাইন কোর্সটা আপনি আর কোথাও পাবেন না। কোয়ালকম CPU যদি হয় যে কোনো ব্র্যান্ডের, কোয়ালকম ক্লিক করলাম, কোয়ালকম পোর্ট। এখানে যেমন আমি যদি OnePlus করি, OnePlus মেথড, তারপর এখানে IMEIটা দিব, নিচে IMEIটা দিব, দেন স্টার্ট রিপেয়ার ক্লিক করে কাজ হয়ে যাবে। এখানে আপনি আরও শুধু IMEI যে চেঞ্জ করবেন সেটা না বন্ধুরা, এখানে আপনি আরও অনেক কাজই করতে পারবেন। ফ্যাক্টরি রিসেট, ফাস্ট বুট ইনফরমেশন, DF ফাইল টাইল, অনেক কিছু করা যায়। কিছু মেবি নেটওয়ার্ক আনলক করা যায়, FRP করতে পারবেন। সকল কাজই এখানে করা যায়। এই যে এখানে লিখে আছে IMEI রিপেয়ার, ব্রেকআপ। মনে করেন একটা ফোনের কাজ করতে যাচ্ছেন, তখন আবার ফাইলটা ব্রেকআপ রেখেও আপনি কাজ করতে পারবেন একদম খুবই ইজিলি। সেক্ষেত্রে মনে করেন আপনি ফোনের কাজটা করলেন, আপনার ফোনটা প্রবলেম হয়ে গেছে, তো এর আগে যদি আপনি ফাইলটা ব্রেকআপ রেখে দেন সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। সমস্যাকৃত ফোনটাতে ব্রেকআপ ফাইলটা দিয়ে আবার ফ্লাশ করে দিলেই প্রবলেম সলভ হয়ে যাবে। আর এটা আপনারা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, অথবা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নাম্বারে কল দিয়ে এটা নিয়ে নিতে পারেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।